রাতটা রাতটা অস্বাভাবিক ঠান্ডা লাগতেছে রে। এই জঙ্গলের ধার দিয়ে আসাটাই মনে হয় ভুল হইল। চুপ কর ভাই, বেশি আওয়াজ করিস না। মনে হয় কেউ যেন আমাদের পিছু নিয়েছে। চারপাশ নিস্তব্ধ। শুনলি কেউ কি আমাকে ডাকতেছে? ঠিক করে শুনতো, মনে কেরা যেন ডাকতেছে। রবি ফিসফিসিয়ে, ডাক ডাক কোথা থেকে? কি পাগলের মতো বকছিস? আওয়াজ মেয়ের কাপা কণ্ঠে। ভাই থামুন, আমাকে ছেড়ে দেবেন সামনে অব্দি, আমার খুব ভয় করছে। শম্ভু, এ কেরা কেরা ওনে, এ ওনে কেরা? রবি সাহস করে এগিয়ে, চল দেখি তো। এত রাতে কি এখানে? তারা ধীরে ধীরে গাছের ফাঁক থেকে সামনে এগিয়ে যায়। চাঁদের আলোয় দেখা যায় একটা বাচ্চা মেয়ে, সাদা পোশাক পরা, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। তার মুখটা অন্ধকারে অস্পষ্ট। শম্ভু, বাবু, ওমা, এত রাতে এনে কি করতাছ? তোমার কি মনে ভয় ডর নাই? রবি, তুই এখানে কি করছিস? কোথা থেকে এলি? কিরে, কিছু বলবি নাকি? মেয়েটি মাথা তুলল, মুখে হাসি, কিন্তু চোখ দুটো রক্তবর্ণ। মেয়েটি অদ্ভুত কণ্ঠে, তোমাদের দেরি হয়ে গেল বুঝি? কাল রাত্রে শুরু হয়ে গেছে জানো? হঠাৎ ঝড় আরো তীব্র হয়। বাতাসের মধ্যে শত শত আর্তনাদ শোনা যাচ্ছে। চম্বু ভয়ে পিছু হটে যায়। রবি, এই চল, এবারে এখানে ঠিক লাগতেছে না, কেমন ভয় ভয় লাগতেছে। বুকটা কেমন খালি খালি হয়ে যাচ্ছে, দেখ। তাড়াতাড়ি এখানে চল, পালাই। মুখে গভীর গর্ত, চোখ নেই, কিন্তু ঠোঁটের কোণে এক অতৃপ্ত হাসি। মেয়েটি শীতল কণ্ঠে বলে উঠল, কোথায় যাচ্ছ? আর পালাতে পারবে না, ঘোর কাল রাত্রে সময় ফুরিয়েছে। মাটির নিচ থেকে হঠাৎ শিকড়ের মতন কিছু উঠে আসে, তাদের পা যেন আঁকড়ে ধরে। শম্ভু গণবিদারী চিৎকার। রবি, কিন্তু তার পা নড়ে না। না শম্ভু, পাটা কেন যেন চলছে না, যেন কেউ আটকে রেখেছে। চারদিকে কুয়াশা ঘনিয়ে আসে। ধীরে ধীরে সেই মেয়েটির চেহারা বিকৃত হয়ে যায়। শেষে শুধু শোনা যায় বাতাসের শব্দ, ঝিঝি পোকার গান, আর কোথাও কিচ্ছু নেই। শম্ভু, রবি, হ্যাঁ রবি, এই কোথায় গেলি তুই? আমার একাচারি কোথায় গেলি রে? এ ভাই, এই তোরে আমি দেখতে পারতাছি না কেন? কিন্তু রবি আর নেই, কোথাও কোনো সারা শব্দও নেই। শুধু বাতাসের মধ্যে ফিসফাস, যেন শত শত অদৃশ্য মুখ কাপা গলায় কিছু একটা বলে উঠছে। অজানা আওয়াজ। তোমরা ফিরে এসেছ,
শ্বাস বন্ধ হয়ে আসছে। না না, আমি ফিরতে চাই না, আমাকে সাইডে দে। কেরা তুই আমি জানি না, আমাকে সাইডে দে। দেখ ভালো হচ্ছে না কষি। শম্ভু দৌড়াতে শুরু করলো, ঝোপঝাড় ঠেলে, কাটা গায়ে বেঁধে, কিন্তু সে থামেনি। আর তার একটাই লক্ষ্য, এই অভিশপ্ত জায়গা থেকে বেরিয়ে আসা। কিন্তু মাটির নিচ থেকে অদ্ভুত কণ্ঠ। এখন আর বেরোনো যাবে না শম্ভু, কাল রাত্রি শেষ হয়নি। শম্ভু হোঁচট খেয়ে পড়ে গেল। তার চোখের সামনে বিশাল এক গর্ত, গর্তের গভীরে অসংখ্য হাত মাটির নিচ থেকে উঠে আসছে। শম্ভু এক বিকট চিৎকার, না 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 না, আমারে সাইডে দেয়, আমারে সাইডে দে। কেরা তুই? আমারে সাইডে দে, আমারে বর করিস না, আমারে সাইডে দে। কিন্তু তখনই হঠাৎ কোথা থেকে রবির গলা শোনা গেল। রবি, আওয়াজটি আস্তে আস্তে স্পষ্ট হচ্ছে। শম্ভু, এদিকে আয় ভাই, ভাই এদিকে আয়, আমি এখানে, আয় ভাই। কিন্তু কান্না জড়ানো গলায় শম্ভু বলে ওঠে, রবি, রবি তুই বাইসে আসিস ভাই। হে রবি, কোথায় তোরে দেখতে পারতাসি না। রবি, রে জলদি আয়, এই গাছের পেছনে একটা পথ পেয়েছি। শম্ভু ছুটে গেল, কিন্তু কাছে গিয়ে থমকে দাঁড়ালো। না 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 না, এটা রবি না, এরে তুই কে? তুই কে? ক বলতাসি, তুই কে? রবি কোথায়? আমার ভাই কোথায়? ক। গাছের পেছনে দাঁড়িয়ে থাকা সেই ছায়া রবি নয়। ছায়ার মুখে বিকৃত হাসি, চোখ দুটো ফাঁকা গর্ত, আর তার পা মাটির সঙ্গে গেঁথে আছে। ছায়া শীতল কণ্ঠে বলে ওঠে, রবি আর নেই, এবার তোর পালা শম্ভু। শম্ভুর পায়ের তলা থেকে মাটি সরে গেল। সে পড়তে লাগলো গভীর সেই গর্তে। চারিদিকে শুধু অন্ধকার আর অসংখ্য আর্তনাদ। অজানা কণ্ঠ, কাল রাত্রির শেষ নেই, কেউ বাঁচে না, কেউ ফিরতে পারে না। গভীর অন্ধকারে শম্ভুর চিৎকার ধীরে ধীরে মিলিয়ে গেল। সেই রাত আর আর শেষ হলো না। শম্ভু কাপা গলায়, আমি কোথায় এসে পড়ছি? চারপাশে শুধু ঘন কুয়াশা, বাতাসে পচা গন্ধ, আর ধীরে ধীরে সামনে আসছে একটা অবয়ব। শম্ভু, কেরা? কেরা ওনে কেরা? আমি কিছু দেখতে পারতাছি না। অজানা সত্তা গভীর ফিসফিস কণ্ঠে, আমার নাম কাল। কাল রাত্রি কেউ আমার চোখ এড়িয়ে যেতে পারবে না, জানো না? মাছ মাংস খেয়ে কাল রাত্রির দিন বেরোতে নেই। একটা বিকৃত ছায়ার সামনে এগিয়ে আসে। তার মুখ নেই, শুধু এক জোড়া ফাঁকা চোখের গর্ত থেকে কালো ধোঁয়া বেরোচ্ছে। শরীরটা পচা মাংসে ঢাকা, তার হাতে লম্বা শিকড়ের মতো নখ। তার চারপাশে কালো কুয়াশা ঘুরছে, যেন সময় থমকে গেছে। তোমরা যারা কাল রাত্রির সময় প্রবেশ করো অশুচি ভাবে, তাদের আত্মা আর ফিরে যায় না। রবি, শম্ভু, তোমরা এখন আমার শিকারে পরিণত হয়েছ। শম্ভু কাঁপতে কাঁপতে, না না, আমি ফিরা যেতে চাই, আমারে সাইডে দাও, আমারে সাইডে দাও, দয়া করে সাইডে দাও। ফিরতে চাইছো? কাল রাত্রির দরজা একবার খুললে আর বন্ধ হয় না।
শম্ভুর চারপাশের মাটির নিচ থেকে শিকড় উঠে আসছে, তাকে আঁকড়ে ধরছে। এবার তোমার আত্মাও আমার রাজ্যে ঢুকে পড়েছে শম্ভু।